ছড়াবো স্বপ্ন গানে, আজ আমরা হয়েছি এক। পুষ্টি সুগন্ধি চিনি গুঁড়া চাল, বাছাইকৃত সেরা চাল, স্বাদে ঘ্রাণে আনে উৎসবের আমেজ। ক্যাটরিনা, দেখো বাবা, তোমার জন্য কত কিছু আমি কিনে আনছি। তুমি কি করতেছো? রুটি বানাইতেছো বাবা? এই দেখো, তোমার জন্য জামা আনছি, তোমার জন্য পুতুল আনছি। আমার পুতুলু, আমার চুতুলু, পুতুলু, আমার ক্যাটরিনা বাবা তুমি। এই সুইটি, এই তোকে না আমি কতবার করে বলেছি রাস্তাঘাট থেকে এরকম বিড়াল কুকুর বাসায় তুলে নিয়ে আসবি না, সোফার মধ্যে উঠাবি না। আমার একদম সহ্য হয় না, পুরা বাড়ি লোমে ভরে গেছে, যেখানে সেখানে পেশাব করে দিচ্ছে, আমার এত দামি কুশনগুলোর মধ্যে হাগু করে দিচ্ছে। তুই আজকেই এক্ষুনি এই বিড়ালটাকে বাইরে ফেলে দিয়ে আসবি। তুই যদি না ফেলে দিয়ে আসিস তাহলে আমি কিন্তু এটাকে নিয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে আসবো। মা, তুমি কেন এরকম করতেছো? আমি বুঝলাম না। ও একটু হাগু করছে, একটু মুচু করছে, তাতে কি হয়েছে? আর তোমরা তো প্রতিদিন ডেইলি এগুলা ক্লিন করোই। বুয়া রাখছো কি করতে তাইলে? বুয়াকে রেখেছি আমাদের কাজ করার জন্য, তোর বিড়ালের কাজ করার জন্য রাখি নাই। তো এতদিন রাখো নাই, এখন রাখবা? তোমার এইসব আজাইরা বিড়াল কুকুর পালার জন্য আমি আজাইরা টাকা খরচ করতে পারবো না। এই তোমার এই বিড়াল কোনো প্রোডাক্টিভ কিছু দেয়? এই যে আজাইরা কতগুলি জিনিস কিনছিস, টাকা লাগে নাই? টাকা আসছে কোত্থেকে? আমার বিজনেস আমাকেই দেখতে হয়, সুতরাং এইসব আজাইরা খরচ আমি করতে পারবো না। আর তাছাড়া বসে খেলে রাজার ভান্ডারও শেষ হয়ে যায়। এইসব বাদ দিয়ে মন দিয়ে পড়াশোনাটা কর। পড়াশোনা করে দরকার হয় আমার বিজনেস আমার সঙ্গে থাক, না হয় নিজে একটা ভালো কর্পোরেট জব কর। আর এই বিড়াল আজকেই তুই ফেরত দিয়ে যা। তার মানে তোমরা শিওর ক্যাটরিনাকে এ বাড়িতে থাকতে দিবা না? একদম না। ঠিক আছে, ক্যাটরিনা এ বাড়িতে আর থাকবে না। ক্যাটরিনাকে নিয়ে আমি এখনই এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এ বাড়িতে আমি ক্যাটরিনাকে নিয়ে থাকবো না। কোথায় যাবি? ক্যাটরিনাকে নিয়ে আমি চলে যাচ্ছি। যেখানে যাই ওর কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে, কারণ মানুষজন তোমাদের মতো এরকম পাষাণ না। যেতে দাও, চিন্তা